বাসায় খুব সহজেই কিভাবে কোরিয়ান চিকেন ফ্রাই তৈরি করবেন আজকে সেই রেসিপিটি শেয়ার করব। সেজন্য আমি প্রথমেই মুরগিগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর আমি এই মাঝখান দিয়ে কয়েকটা কাট দিয়ে নিয়েছি যেন মশলা ভালোভাবে ঢুকে। এইভাবে কেটে নিলে মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে ঢুকে এবং চিকেন ফ্রাইটা খেতে খুব ভালো হয় আর কি। তো আমি এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা। তারপর আমি এখানে এক পিস লেবু রস অ্যাড করে দিচ্ছি। লেবু রসটা দিলে স্বাদটা বৃদ্ধি পাবে, অবশ্যই চেষ্টা করবেন লেবুর রসটা দিতে। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিতে পারেন। তারপর আমি এখানে সয়া সস দিয়ে দিব, দিয়ে মাংসটাকে ভালোভাবে মেখে নেব মশলার সঙ্গে। এখানে ভালোভাবে মেখে নেওয়াটা ইম্পর্টেন্ট, মশলাগুলো যেন প্রতিটা মাংসের গায়ে খুব সুন্দরভাবে মেরিনেট হয় আর কি। তো আমি এভাবে মেখে মাংসটাকে আমি 3-4 ঘন্টার জন্য রেখে দেব। 3-4 ঘন্টা চাইলে বাইরেও রাখতে পারেন, আবার নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। তো তারপর আমি 3-4 ঘন্টা পর আমি এখানে সাদা ময়দা নিয়ে নিয়েছি, এতে সামান্য পরিমাণ লবণ আর একটু লাল মরিচের গুঁড়া মিশিয়ে নিয়েছি, এটা না মিশালেও চলে। তারপর এই যে আমি মাংসটাকে আগে দিয়ে তারপর ময়দাগুলো উপরে দিয়ে কোট করে নিচ্ছি। ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে আপনারা এইভাবে ময়দাগুলো দিয়ে মাংসগুলোকে কোট করে নিতে পারেন। এটা এভাবে দেখে বুঝে নিতে হবে। তো এভাবে আমি একে একে সবগুলো মাংস কোট করে ডুবো তেলে মাংসগুলোকে ভেজে নেব। মাংসগুলোকে ভাজার জন্য তেলটাকে আগে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচ একদম লো টু মিডিয়ামে করে মাংসটাকে ভাজতে হবে। একদম ফুল আগুনে মাংস ভাজা যাবে না, তাহলে মাংসের ভিতর কাঁচা থেকে যাবে এবং উপরটা লাল লাল দেখাবে। তাই মাংসের ভাজার সময় আঁচটা রাখতে হবে লো টু মিডিয়াম। লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মাংসটাকে ভাজতে হবে, তাহলে মাংসের ভিতরটা ভালোভাবে কুক হবে। তো এই তো আমার মাংস ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে অন্য পাশে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এটা ভাজার জন্য প্রস্তুতি নেব। আচ্ছা, মাংসটাকে ভাজার পর এই স্টেপটার কারণে কিন্তু কোরিয়ান চিকেন ফ্রাইটা আমাদের দেশের চিকেন ফ্রাই থেকে একটু আলাদা হয় এবং খেতে অনেক বেশি মজা হয়। আমি পাত্রে আমি এখন পর্যন্ত চুলার আগুন জ্বালাইনি, কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। তারপর 1 চিমটি লবণ দিয়ে দিব। যারা ঝাল খেতে পছন্দ করেন এ পর্যায়ে একটু মরিচ গুঁড়াও দিতে পারেন। আমি সামান্য একটু চিনি একটু অ্যাড করে দেব। এখানে চাইলে যাদের কাছে চিলি সস থাকবে চিলি সসও অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিলাম। চুলার আগুন থাকবে হাই। আর আমি এবার চিকেন ফ্রাইগুলোকে টোস্ট করে নেব। বেশিক্ষণ টোস্ট করা যাবে না, বেশিক্ষণ টোস্ট করলে মচমচা ভাবটা চলে যাবে, নেতিয়ে যাবে। তাই হাই হিটে একটু তাড়াতাড়ি 1-2 মিনিটের মধ্যে চিকেন ফ্রাইগুলোকে ভালোভাবে টোস্ট করে নিতে হবে সসের মধ্যে। তারপর এখন উপরে আমি কিছু তিল ছিটিয়ে দেব, এটা জাস্ট সৌন্দর্যের জন্য, এটাতে স্বাদের কোনো হেরফের হবে না। আর এর মাঝেই তৈরি হয়ে যাবে খুব সুস্বাদু কোরিয়ান ঝাল চিকেন ফ্রাই। এভাবে একবার চিকেন ফ্রাই তৈরি করে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে। আর আপনি নিজেও খেয়ে অবাক হয়ে যাবেন চিকেন ফ্রাইটা খেতে এতই মজা হয়।